দশরথ রাজার মৃত্যু। দিবাকর কিরণ উত্তাপে উত্তাপিতা, চলিল কাতরা অতি জনক দুহিতা। হিঙ্গুল মণ্ডিত তার পায়ের অঙ্গুলি, আতপে মিলা যেন মনির পুত্তলি। মুনির নগর দিয়া যান তিনজন, দেখিতে আইল পথে মুনিপত্নীগণ। জিজ্ঞাসা করেন সবে জানকীর প্রতি, পদব্রজে কেন যাও তুমি রূপবতী? অনুভব করি তুমি রাজার নন্দিনী, সত্য পরিচয় দেহ কে বটে আপনি? দুর্বা দল শ্যাম অগ্রে অতি মনোহর, আজানু লম্বিত ভুজ রক্ত ওষ্ঠাধর। সুন্দর বদন দেখি অতি মনোহর, ধনুর্বাণ করে উনি কে হন তোমার? নবীন কমল মুখ ভ্রুভঙ্গ রচিত, পুলকে মণ্ডিত গণ্ড অল্প বিকশিত। লাজে অধমুখী সীতা না বলেন আর, ইঙ্গিতে বুঝান স্বামী ইনি যে আমার। কমলিনী সীতা পথে যান ধীরে ধীরে, তবে উপস্থিত হন যমুনার তীরে। তাহার গভীর জল পাতাল প্রমাণ, রামের প্রভাবে হয় হাঁটুর সমান। না জানিয়া ভেলা তাহে বান্ধেন লক্ষণ, হাঁটু জল পার হয়ে অক্লেশে গমন। মুনির চরণ রাম বন্দেন তখন, রামেরে দেখিয়া মুনি হরষিত মন। বলিলেন হে রাম আপনি নারায়ণ, তপস্বীর বেশে কেন আইলেন বন? শ্রীরাম বলেন মুনি পিতার আদেশে, বিপিনে করিব বাস তপস্বীর বেশে। তিনজন তথায় রহিলেন অক্লেশে, এদিকে সুমন্ত্র গিয়া উত্তরিল দেশে। 6 দিনে উত্তরিল অযোধ্যা নগরে, জোর হাতে দাণ্ডাইল রাজার গোচরে। কহিতে লাগিল পাত্র নমস্কার করে, রামে রাখি আসিলাম শৃঙ্গবের পুরে। সেথা হতে আসিলাম রাজা 3 দিনে, রাম সীতা লক্ষণ রহেন সেই স্থানে। বিদায় নিলেন রাম মধুর বচনে, প্রণিপাত করিয়াছি তোমার চরণে। রামের যেমন শীল তেমনি বচন, গর্জন করিয়া কিছু বলিল লক্ষণ। প্রচণ্ড কোদণ্ড ধরি গর্জে যেন ফণি, কিছু মাত্র না বলিল সীতা ঠাকুরানী। এতে সুমন্ত্র যদি বলিল বচন, পুরীর সহিত সবে করিল ক্রন্দন। 700 মহারানী রাজার ঘরণী, কান্দিয়া বিকল সবে পোহায় রজনী। কেহ কারে না সন্তয়ে সবে অচেতন, পূর্ব কথা রাজার যে হইল স্মরণ। কৌশল্যার ঠাঁই রাজা কহে পূর্ব কথা, মহাজন যাহা বলে না হয় অন্যথা। মৃগয়াত প্রবেশিনু সরজুর তীরে, অন্ধমুনি তনয় কলসে জল ভরে। মম জ্ঞান হল মৃগ করে জল পান, পুরিলাম শব্দ মাত্র পাইয়া সন্ধান। সলিল ভরিছে যবে ফুটে বান বুকে, প্রাণ গেল বলিয়া মুনির পুত্র ডাকে। কোন অপরাধে প্রাণ নিল কোন জনে, এতে শুনিয়া আমি গেলাম সে স্থানে। মুনিপুত্র বলে রাজা পারিলে প্রমাদ, আমারে মারিলে কি পাইয়া অপরাধ? অন্ধ মাতা পিতা আমি পালি রাত্রি দিনে, মাতা পিতা মরিবে আমার মরণে। অন্ধ মাতা পিতা আছে শ্রীফলের বনে, আমালে রাজা তুমি চলো সেইখানে। যাবত আমার পিতা নাহি দেন সাপ, আমালে চলো তুমি যথা বৃদ্ধ বাপ। ইহা বিনা তব আর নাহি প্রতিকার, এতে বলিল মোরে মুনির কুমার। অন্ধ বৃদ্ধ বৃদ্ধা বসি আছে সেইখানে, শিশু কোলে করিয়া আমি গেলাম সে বনে। মুনি বলিলেন রাজা বড়ই নির্দয়, কি দোষে মারিলে বলো আমার তনয়? আমারে লইয়া চলো সরজুর কুলে, পুত্রের তর্পণ আমি করি সেই জলে। মুনি ধরি আনিলাম সরজুর নীরে, পুত্রের তর্পণ করি সাপিল আমারে। পুত্র শোকে মরিয়া করিল স্বর্গবাস, দেশে আসিলাম আমি পাইয়া তরাস। সে মুনির বাক্য কভু না হয় খণ্ডন, আজিকার রাত্রে রানী আমার মরণ। সে অন্ধ মুনির সাপ ফলে অত পরে, ছটফট করে রাজা মুখে বাক্য হরে।
হাহাকার করি রাজা ত্যাজিল জীবন, নিদ্রা যায় দশরথ হেন লয় মন। পুরীর সহিত কাঁদি প্রহার রজনী, রাজার নিকট গেল 700 রানী। 2 দণ্ড বেলা হয় সূর্যের উদয়, এতক্ষণ নিদ্রা যায় রাজা মহাশয়। অনন্তর রাজারে করিল মৃত জ্ঞান, নাড়িয়া চাড়িয়া দেখে নাহি তার প্রাণ। আচার খাইয়া পরে কদলি যেমনি, রাজার চরণ ধরি কান্দে সব রানী। একে পুত্র শোকে রানী পরম দুঃখিতা, প্রতি শোকে ততোধিক হইল মূর্ছিতা। সত্যবাদী রাজা তুমি সত্যে বড় স্থির, সত্যপালি স্বর্গে গেলে ত্যাজিয়া শরীর। সত্য না লঙ্ঘিলে তুমি বড় পুণ্য শ্লোক, স্বর্গবাসী হয়ে এড়াইলে পুত্র শোক। রাজা স্বর্গে গেল আর রাম গেল বন, 2 শোকে প্রাণ মোর থাকে কি কারণ। ভূমে গড়াগড়ি যায় কৌশল্যা তাপিনী, কৌশল্যারে বুঝান বশিষ্ঠ মহামুনি। তোমারে বুঝাবো কত নহে তো উচিত, মৃত হেতু কাঁদো যত সব অনুচিত। স্বর্গেতে গেলেন রাজা পালিয়া পৃথিবী, তার ধর্ম কর্ম করো তুমি মহাদেবী। রাজারে রাখব করি তৈল মধ্যগত, দেশে আসি অগ্নিকার্য করিবে ভরত। বাসি মরা হইয়া আছেন মহারাজ, প্রাতঃকালে যুক্তি করে অমাত্য সমাজ। সত্যপালি ভূপতি গেলেন স্বর্গবাস, অরাজক হলো রাজ্য বড় পাই ত্রাস। অরাজক রাজ্যের সর্বদা অকুশল, অরাজক পৃথিবীতে নাহি হয় জল। অরাজক রাজ্যে বৃক্ষে নাহি ধরে ফল, অরাজক রাজ্যে ধর্ম সকলই বিফল। অরাজক রাজ্যে ভৃত্য বশ নাহি রয়, অরাজক রাজ্যে সর্বক্ষণ দস্যু ভয়। অরাজক রাজ্যেতে তুরঙ্গ হস্তি ছোটে, অরাজক রাজ্যেতে প্রজার ধন লোটে। অরাজক রাজ্যে সদা হয় ডাকা চুরি, অরাজক রাজ্য দেখি বড় ভয় করি। অরাজক রাজ্যে অন্য নৃপতি গরজে, অরাজক রাজ্যে প্রজা লোক দুঃখে মজে। অরাজক রাজ্যে না বরিশে পুরন্দর, অরাজক রাজ্যের অশুভ বহুতর। অরাজক রাজ্যে নারী নাহি রহে পাশে, অরাজক রাজ্যে স্বামী অন্য নারী তোষে। অরাজক রাজ্যে সদা হিতে বিপরীত, অরাজক রাজ্যে থাকা অতি অনুচিত। রাজ্য করিলেন বৃদ্ধ রাজা মহাশয়, তাহার প্রতাপে লোক থাকিত নির্ভয়। স্বর্গ মর্ত পাতাল কাঁপিত তার ডরে, রাজ্যের কুশল ছিল রাজার আদরে। হেন রাজা বিনা রাজ্য করে টলমল, রাজা হইলে রাজ্য রক্ষা প্রজার কুশল। রাজ্য দিতে ভরতের সর্ব অঙ্গীকার, ভরতের আনি দেশে দেহ রাজ্য ভার। ভরত আছেন মাতা মহের বসতি, দূত পাঠাইয়া তারে আনো শীঘ্র গতি। রাজা স্বর্গগত রাম চলিলেন বনে, এত ঘোর প্রমাদ ভরত নাহি জানে। ভরতের না কহিবে এসব ঘটন, তবে না করিবে সেও দেশে আগমন। মাতৃদোষ শুনিলে ভরত না আসিবে, পিতৃশোকে মন দুঃখে দেশান্তরী হবে। বুদ্ধির সাগর পাত্র মন্ত্রণা বিশেষে, চলিলেন ভরতেরে আনিবারে দেশে। করিলেন অনুজ্ঞা বশিষ্ঠ পুরোহিত, ভরতে আনিতে সবে চলিল তড়িৎ। হস্তিনা নগরে গেল 3য় দিবসে, পরদিন গেল তারা কুরঙ্গের দেশে। নাহারের রাজ্যে গেল তড়িত গমনে, লক্ষ্মী অধিষ্ঠান সদা জ্ঞান হয় মনে। রাত্রি দিন সবে পথে চলিল সত্তর, পুনবের রাজ্যে গেল দেখে মনোহর। আরিকুল দেশে গেল যেন সুরপুর, কুকর্ম বর্জিত লোক সুকর্ম প্রচুর। বহুদিনী নদী পার হইল সর্বজন, যার 2 কূলে বৈশে অনেক ব্রাহ্মণ। নদ নদী কন্দর হইল বহু পার, বহু দেশ দেশান্তর এড়ায় অপার। গিরিরাজ দেশেতে কেকয় রাজা বৈশে, উত্তরিল গিয়া পাত্র 5ম দিবসে।
রাত্রি দিন পথশ্রমে হইয়া বিকল, রন্ধন ভোজন করে পেয়ে রম্যস্থল। ভরতের সঙ্গে নাহি হয় দর্শন, পথশ্রমে নিদ্রা যায় হয়ে অচেতন। কৃত্তিবাস পণ্ডিতের বাণী অধিষ্ঠান, রচিল অযোধ্যা কাণ্ড অমৃত সমান।